আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি ইলেকট্রিক কেতলি রিপেয়ার করব। হঠাৎ করে ইলেকট্রিক কেতলির পানি গরম হচ্ছে না। তো কী কারণে এ ধরনের সমস্যা হলো এটা দেখার জন্য আমরা এই বেজ খুলব। তো দেখেন, বেজের সাথে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা মূলত একটি কানেক্টর এবং এর মূল জিনিসটাকে বলে থার্মোস্ট্যাট। তো থার্মোস্ট্যাটের বিভিন্ন সমস্যার কারণে মূলত ইলেকট্রিক কেতলি পাওয়ার পায় না বা হিটিং এলিমেন্টে পাওয়ার আসে না, এবং এই জিনিসটা হচ্ছে বাইমেটালিক স্টিপ। তো দেখেন এখানে যে থার্মোস্ট্যাট দেখা যাচ্ছে এটা অন্য একটি কেতলির থার্মোস্ট্যাট, যেখানে দুটি বাইমেটালিক স্টিপ রয়েছে এই যে এই সাইডে। তো কিছু কিছু কেতলির ক্ষেত্রে একটি বাইমেটালিক স্টিপ অথবা দুটি বাইমেটালিক স্টিপ থাকে, এটা মডেল ভেদে বিভিন্ন রকম এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো বাইমেটালিক স্টিপ একটিও থাকতে পারে অথবা দুটিও থাকতে পারে। তো দেখেন আমি যে ইলেকট্রিক কেতলির বেজ খুলে নিয়েছি বা তলা খুলে নিয়েছি এবং এই যে কানেক্টারগুলি খুলে নিচ্ছি। তো এই দুটি কানেক্টারের মাধ্যমেই মূলত সুইচ হয়ে এই যে একটি নাট দেখছেন, এই যে আরেকটি নাট এবং এই যে আরেকটি নাট, তিনটি নাট আমাদের খুলতে হবে। তো সুইচ হয়ে মূলত হিটিং এলিমেন্টে পাওয়ার আসে এবং হিটিং এলিমেন্ট বা কয়েল গরম হয়। তো দেখেন আমি একটি সকেট ড্রাইভার ব্যবহার করছি, আপনারা চাইলে নোজ প্লেয়ার অথবা কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে খুলতে পারেন। তো দেখেন আমি থার্মোস্ট্যাট খোলার চেষ্টা করছি। তো থার্মোস্ট্যাটের সমস্যার কারণেই মূলত আমার এই কেতলি চলছে না। তো কী ধরনের সমস্যার কারণে থার্মোস্ট্যাট আমি পরিবর্তন করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমেই খুলে নিই। তো মার্কেট হতে এ ধরনের থার্মোস্ট্যাট 60 টাকা থেকে 70 টাকা অথবা 80 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন, যেটা মার্কেট ভেদে কম বেশি আপ ডাউন করে। তো দেখেন এখানে একটি বাইমেটালিক স্টিপ রয়েছে, যেটা মাত্র একটি স্টিপ। এই বাইমেটালিক স্টিপের কারণেই মূলত অটোমেটিক অন অফ হয়। কেতলি যখন নির্দিষ্ট তাপমাত্রায় আসে তখন বাইমেটালিক স্টিপ বেঁকে যায় এবং এখানে একটি ছোট্ট স্টিপ দেওয়া রয়েছে, এই কারণে এই কানেক্টার পয়েন্টটি আলাদা হয়ে যায়। এই যে এই কানেক্টার পয়েন্টটি আলাদা হয়ে যায়, নিচের দিকে সরে আসে এবং কানেক্টার আলাদা হয়ে যায়। তো সমস্যা হলো এই কানেক্টার পয়েন্টটি যখন নিচের দিকে আসছে আবার পূর্বের দিকে যাওয়ার কথা হলো, কানেক্টার পয়েন্ট যখন নিচের দিকে আসে পুনরায় পূর্বের দিকে যাওয়ার কথা। যেমন এই নতুন থার্মোস্ট্যাটে উপরের দিকে চলে যাচ্ছিল, কিন্তু পূর্বেরটায় উপরের দিকে যাচ্ছিল না, স্প্রিংয়ের মতো উপরের দিকে আসছিল না। এ কারণে মূলত ওই থার্মোস্ট্যাটটি পরিবর্তন করতে হতো বা পরিবর্তন করার প্রয়োজন। তো মূল সমস্যা হচ্ছে বাইমেটালিক স্টিপ যখন নিচের দিকে আসে বা বেঁকে যায় তখন ওই স্টিপের কারণে একটি কানেক্টার খুলে যায় বা ওপেন হয়ে যায়, তখন ডিসকানেক্ট হয়ে যায়। তো সংযোগ ডিসকানেক্ট হওয়ার পরে যখন আবার ঠান্ডা হয় তখন নিজে নিজে কানেক্ট হয়ে যায়। তো নিজে নিজে অটোমেটিকভাবে কানেক্ট হচ্ছে না। তো অটোমেটিকভাবে কানেক্ট না হওয়ার কারণেই মূলত আমি থার্মোস্ট্যাট পরিবর্তন করে দিচ্ছি। তো দেখেন এই যে তিনটি নাট আমি সুন্দরভাবে টাইট করে দিয়েছি এবং এই যে ক্যাবেল কানেক্টর বা ক্যাবেল লাক্স আমি পরিয়ে নিচ্ছি। তো একই মডেলের থার্মোস্ট্যাট আপনাদের মার্কেট হতে কিনতে হবে। আপনারা থার্মোস্ট্যাট খুলে দোকানে নিয়ে যাবেন, ইলেকট্রিক স্পেয়ার পার্টস যেখানে বিক্রি করা হয় বড় বড় মার্কেটগুলোতে, সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে রাইস কুকার, ইলেকট্রিক কেতলি, ওভেন এই জাতীয় যে স্পেয়ার পার্টস বিক্রি করা হয় বা এসি বা ফ্রিজের স্পেয়ার পার্টস বিক্রি করা হয় সেখানে আপনারা পেয়ে যাবেন। তো পাইলট ল্যাম্প বা ইন্ডিকেটার ল্যাম্প আমি এখানে সেটিং করে দিচ্ছি বা ফিটিং করে দিচ্ছি, এবং এই বেস যেভাবে ছিল ঠিক সেইভাবে এখানে একটি দাগ দেওয়া আছে, এই দাগ অনুযায়ী আমি ফিটিং করে দেব। তো খুব সহজ একটি কাজ, খুব সহজ প্রক্রিয়ায় আমি আপনাদের করে দেখালাম। একটি স্টার ড্রাইভার হলেই চলবে এবং নাট খোলার জন্য আপনাদের একটি নোজ প্লেয়ার অথবা কম্বিনেশন প্লেয়ার প্রয়োজন হবে, আর যদি সকেট ড্রাইভার থাকে তাহলে তো খুব ভালো হয়। তো দেখেন আমি যে স্ক্রুগুলো সেটিং করব সেটা আমি খুব সুন্দরভাবে ফিটিং করে নিয়েছি, অর্থাৎ যেখানে আমার স্ক্রুগুলো সেটিং হবে ঠিক সেই পয়েন্টে রেখে আমি স্ক্রুগুলো খুব সুন্দরভাবে টাইট করে দিচ্ছি এবং পরীক্ষা করব আমার থার্মোস্ট্যাট সঠিকভাবে কাজ করছে কিনা। তো যেহেতু আমি নতুন একটি থার্মোস্ট্যাট ইলেকট্রিক কেতলিতে ফিটিং করে দিয়েছি, সম্ভবত কাজ হবে, খুব ভালোভাবেই কাজ হবে। এবং আমি সিরিজ কর্ড দিয়ে চেক করেছি আমার হিটিং এলিমেন্ট বা কয়েল ভালো আছে। তো আমি পাওয়ার অন করেছি এবং দেখেন আমি একটু পানি দিয়ে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি গরম হয় এবং ডিসকানেক্ট হয়ে যায় বা অটোমেটিক অফ হয়। থার্মোস্ট্যাটের যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে ওই বাইমেটালিক স্ট্রিপের কারণে খুব দ্রুত অফ হয়ে যাবে। তো
তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।